আসসালামু আলাইকুম গাইস, কি তা খবর সবার? আল্লাহর রহমতে তারা সবাই ভালো আছেন। এইটা আমার চ্যানেলের 7 নম্বর ব্লগ। সো বন্ধুরা, আজকে আমরা এমন একটি ভিউয়ের জায়গাতে আইছি, সেটা আমাদের এলাকার মধ্যেও, আমাদের খালপার এলাকার মধ্যেও খুবই পাহাড় আর পর্বত, খুবই সুন্দর জায়গা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে সাপোর্ট করে যাবেন, লাইক করে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। সো বন্ধুরা, এই জায়গায় আমরা আইছি বিকাল টাইমে, আর বিকাল টাইমে আইলে এখানে আমাদের খেয়েও তখন না, আর যে ভয় ভয় লাগে, সারা আন্দাই রয়ে যায়, ওই রকম পুরা আন্দাই রয়ে গেছে এখান সাইড। আর তাই উঠছেন গাড়ি হক্কা এ রাস্তা ফর বাইরে ফললে গাইজ দেখাই দাম খই উঠছেন, বাইরে হক্কা খই উঠছেন গাইজ। একবারে জ্বর উঠে উঠে গেছেন, টিল্লার উঠে কেন দেখতে লাগে ছোট, কিন্তু বহুত উৎসাহ উঠে গেছেন। এরে সাবধানে নামিস, আমি এইতাম নি। বন্ধুরা, এখন চলে যাই আমরা, কেন আর থাকতাম না। আর 8 দিন আইলে আরো সুন্দর করে দেখান যাইব, অনকো ঠিকঠাক করে থাকা ফাইরাম না। আর ও ছিল ব্লগটা, এখন বাড়িতে যাইম গি, এখন বাজে 5:15, যাইতাম গি বাড়িত। আর আমরা যাইম গি। আর যারা আর এই ব্লগটা সুন্দর হয়েছে বা ভালো লাগছে, তারা এই ভিডিওতে লাইক করে যাবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে বলবেন না প্লিজ। আর বেশি ভালো লাগে গেলে শেয়ার করে নেবেন, বুঝছেন। আর অফ আদাইও